এমারসন ইনভার্টার ভিএফডি। আমরা এই ধরনের ভিএফডি সকল প্রকার কাজ করে থাকি, যে কোনো ব্র্যান্ডের। আপনারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা অবশ্য রেডি হয়ে গেছে। তো এটা দেখতেই পাচ্ছেন বডি টডি ফ্রেশ করে রেখেছি, ধুয়ে মুছে একেবারে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইমারসনের যে কোনো ব্র্যান্ডের বা আপনার যে কোনো ব্র্যান্ড এবিবি কেবি যে কোনো ব্র্যান্ডের আপনারা ইনভার্টার আমার মেরামত করতে চাইলে যোগাযোগ করতে পারেন।